গুড মর্নিং,
সবাইকে অনেক দিন বাদে আবার করে ওয়েলকাম করছি আমাদের চ্যানেলে। অনেক দিন আমাদের দেখা হয়নি, কারণ কাজের চাপে, বিভিন্ন রকম চাপের জন্য আর হয়নি, দেখা হয়নি। আমরা এখন এসেছি এই হাট্টা বলে একটা জায়গায়। আমরা গতকাল রাত্রে ক্যাম্পিং করেছি। ক্যাম্পিং করার পর সকালবেলা আমরা একটা হেরিটেজ প্লেসে এসেছি। জায়গাটা দেখতে অনেকটা এরকমই, এত সুন্দর, মানে এত ন্যাচারাল বিউটি যা হয়, খুব নিরিবিলি পরিবেশ অ্যান্ড ফিলিংসটা যেটা একদম ইন্ডিয়ার ছাপ ওরকমই পুরো। দুর্দান্ত, খুব সুন্দর জায়গা। এবং টোটালটাই দেখতে পাচ্ছেন যে অথেন্টিক, মানে এত সুন্দর করে রিজার্ভ করে রেখেছে জায়গাটা, ওদের হেরিটেজটাকে বজায় রেখেছে। ডিজাইনগুলো আগেকার দিনের মতোই রেখেছে। এটা বেসিক্যালি একটা রেস্টুরেন্ট, ভিতর দিকে অ্যাডভেঞ্চার ট্যুর করায়। আমি একটা ছেলেকে জিজ্ঞেস করলাম এক্ষুনি, তো এখানে বুকিংও করা যায়, ডাইরেক্ট রিসেপশনে গিয়ে টিকিটও কাটা যায়। তো ওরা হাইকিং করায় আর বাইকিং করায়, তো দুটোরই টিকিট প্রাইস হচ্ছে 60 দিরহাম স্টার্টিং। যে পাহাড়ি রাস্তা, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানে একটু বসে চা কফি খাওয়া বা গ্যাদারিং করার জায়গা এই জায়গাটা, মানে ওপেন প্লেস, খুব ভালো জায়গা। রাত্রের দিকে হয়তো কোনো রকম অনুষ্ঠানও হয়ে থাকে আই গেস, বাট টোটালটাই এত অথেন্টিক অ্যান্ড হেরিটেজ একটা জায়গা। খুব সুন্দর সাজিয়ে রেখেছে আর কি চারিদিকটা। আর সবথেকে বড় কথা, এখানে গাছপালাটাও রয়েছে। গাছপালার দিকে ওরা খুব খেয়াল করেছে যাতে করে একটা ন্যাচারাল ব্যাপার সবসময় থাকে। আর আজকের ওয়েদারটাও খুব সুন্দর।